আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের একটি সমস্যা দেখাবো। আমি আগে আপনাদের সমস্যাটি দেখাই। দেখেন, মেশিন ঘুরতেছে, দাঁতি কম টানতেছে এবং মিটারটি দেখেন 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 মিটারটি কিন্তু এটা নাচতেছে। দেখেন আপনারা যদি দেখেন মিটারটি নাচতেছে, আমি একটু দেখাই ভালো করে আপনাদের। দেখেন, মেশিন আমি হাতে করে যেতে দিকে কম লড়তেছে, কম নাচতেছে, কিন্তু যদি আপনি পায়ে নাড়া দেন তাহলে দেখবেন এটা অনেক বেশি নাচতেছে। এখন আপনি এটা কিভাবে সমাধান করবেন, আমি আজকে আপনাদের সামনে এই সমাধানটা দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি আপনারা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনার মেশিনে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে আপনারা ভিডিও সেন্ড করে মেশিনের সমস্যা সমাধানের ভিডিও নিতে পারেন। আমি আপনাদের সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। এখন আপনাদের আমি দেখাই আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন। এটা প্রায় অনেক মানুষেরই অনেক যারা মেশিন চালায় অনেক মানুষের এই সমস্যাটা থাকে যে মিটার লাফায়, কিন্তু এটা জানে না, এটার জন্য মেকারের কাছে যাইতে হয়। আজকে আপনাদের আমি নিজে আপনি করতে পারবেন, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি করবেন। প্রথমে আপনার একটা স্ক্রুড্রাইভার লাগবে। স্ক্রুড্রাইভার ভালো একটি স্ক্রুড্রাইভার নেবেন। ভালো একটি স্ক্রুড্রাইভার নিলে আপনি কাজ করতে সুবিধা হবে। আমরা কাজ করব এখানে। এখন আপনাকে দুইটা নাট খুলতে হবে, তাই একটা বড় ধরনের একটা স্ক্রুড্রাইভার নিলাম। আমি মেশিনটাকে এভাবে রাখতেছি, এভাবে রাখলে একটু কাজটা করতে সুবিধা হবে। আপনারা প্রথমে এই প্লেটের দুইটা নাট খুলবেন, দুইটা নাট খুলতে হবে, তা না হলে আপনার এটা হবে না। আপনাদের আমি বোঝাইতে পারবো না যে কোন জায়গা নাটটা টাইট দিতে হবে। আমি খুলি আগে আপনাদের সামনে দুইটা নাট। ছোট স্ক্রুড্রাইভার নিলাম, এটা বড়টাতে খুলতেছে না, এটা মাথায় ঢুকতেছে না। ছোট স্ক্রুড্রাইভার দিয়ে খুলতেছি। দেখেন, এটা খুললাম। এটা খোলার পর একটু সাইডে রাখবেন। আমাদের কাজ হচ্ছে এটার মধ্যে কাজ, এটা ডিল হয়ে গেছে মূলত। দেখেন, এটা লড়তেছে। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে দেখেন ছোট একটি নাট দেখতে পাচ্ছেন আপনারা, এই ছোট নাটটি আগে লুজ করতে হবে। এই ছোট নাটটি যদি আপনি আগে লুজ না করেন তাহলে আমরা ওই দিক দিয়ে একটা বড় নাট আছে, দেখেন এই নাটটি আমরা টাইট দিব, এই নাটটি টাইট দিব। এই নাটটি আমরা প্রথমে টাইট দিলে টাইট নিবে না, বা ডিল দিলেও ডিল হবে না যদি আমরা ছোট নাটটি আগে ডিল না দিই। তাই আমরা ছোট নাটটি আগে একটু ডিল দেব, লুজ করব। হ্যাঁ, লুজ করলাম। একটু লুজ করার পর আপনি এটাকে ধরবেন, এটার মধ্যে আগে ধরবেন। ধরার পর আমি ছোট নাটটি তারপর ভিতরে বড় নাটটি দেখাইতে পারছি আপনাদের। দেখেন তো নিচে এই নাটটি আপনারা কোন দিক দিয়ে দেখবেন। এই নাটটি হচ্ছে আপনার ওই দিক দিয়ে, দেখেন এই যে দেখা যাচ্ছে একটা নাট, ওই দিক দিয়ে আপনার স্ক্রুড্রাইভারটি ঢুকাবেন। ওই দিক দিয়ে এই দিক দিয়ে আপনার স্ক্রুড্রাইভারটি ঢুকাবেন। এই দিক দিয়ে ঢুকাইলে তারপর আপনারা দেখেন এই নাটটি আপনারা পাবেন। আমরা উপরের নাটটি ডিল দিছি, এখন এই নাটটি আমরা টাইট দিব। দেখেন, এই নাটটি আমরা টাইট দিব। বেশি টাইট দিবেন না, বেশি। এখন টাইট দিছি, দেখেন এটা প্রায় অনেক টাইট হয়ে গেছে, বেশি টাইট হয়ে গেছে। এখন এত টাইট দিলেও কাস্টমার বা আপনার নিজের কাছে আমি বলতেছি আর কি, কাস্টমার অনেকে পছন্দ করেন আর কি, অনেকেই আছে, কিন্তু আপনি নিজের কাছে ভালো লাগবে না বেশি টাইট হলে। তারপর আপনি নিচে নামাইতে উঠে সমস্যা হবে। এখন ঠিক আছে, পরিমাণ মতো আর কি দিবেন, আপনার মতো করে আপনি দিবেন, আপনি নিজে যেহেতু করবেন। তারপর আপনি আবার এটা টাইট দেওয়ার পর আবার এই নাটটি আপনারা টাইট দিবেন। প্রথমে কিন্তু এই নাটটি লুজ দিবেন, তারপর এই নাটটি টাইট দিবেন, তারপর আবার এই নাটটি আপনারা টাইট দিবেন। টাইট হয়ে গেছে। দেখেন, এখন যে টাইটটা আছে, এটা টাইটটা চলে, সময়ের মতো আছে, এটা লড়বে না। বেশি লুজ হলে কিন্তু এটা সেলানোর সময় এটা উপরে নিচে এভাবে লাফাইবে। আর যদি আপনার বেশি টাইটও হয় তারপর
জোরে টাইট দিয়ে নামাতে হবে, ওঠাতে হবে। এখন ঠিক আছে, এখন তারপর এটা লাগানোর পর তারপর আপনারা আবার এটা টাইট দেওয়ার পর এই প্লেটটা লাগাবেন, মিটার প্লেটটা লাগাবেন। দুইটা নাটি পয়েন্ট করে লাগাবেন। লাগানোর পর আপনি একটু নিচে রাখবেন। এখন আমরা সেলাই ঘরে দেখি যে কি অবস্থা, এখন কি আবার লড়ছে কিনা আমরা এখন দেখবো, চেক করে। দেখেন আমি সেলাই করতেছি, দেখেন সেলাই হইতেছে। এখন আমরা চেক করি মিটারের দিকে, যে মিটারের দিকে ধরি, দেখেন আমি ঘুরে যাচ্ছি, মেশিন জুড়ে ঘুরে যাচ্ছে, দেখেন লড়তেছে কিনা। দেখেন এটা কিন্তু লড়তেছে না। এখন যত ঘুরেই ঘোরান, যত জুড়ে আপনি ঘোরান, আপনি পায়ে ঘোরান, যাই মঞ্চে থাকবেন, এটা আর লড়বে না, কারণ এটা আমি টাইট দিয়েছি। দেখছেন আপনারা খুব সহজে আপনারা নিজে এইভাবে আপনারা টাইট দিতে পারবেন। আমি কিন্তু দেখাই দিয়েছি, খুব সহজে দেখাই দিয়েছি, আপনার মেকারের কাছে যেতে হবে না। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা অবশ্যই শিখতে পারছেন। আর যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, আপনার উপকারী হয়, আপনার মেশিন যদি ঠিক হয়, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে একটি পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি ভালো লাগে আপনারা আমার ফেসবুক পেজ থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। আর আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।